একটা কাক উড়তে উড়তে এমন এলাকায় পৌঁছাল যেখানে পানি দুর্লভ, অথচ পিপাসার তার ছাতি ফাটার দশা। অনেক খোঁজাখুঁজি করে কাক একটা কলসি পেল, কিন্তু কলসির কাছে গিয়ে আবার হতাশ। তবু ঠোঁট বাড়িয়ে চেষ্টা করল অনেকবার, না, পানির নাগাল পেল না। চিন্তা করল কি করা যায়। কলসির আশপাশে কিছু নুড়ি পাথর পড়েছিল, সেগুলো দেখতে দেখতে হঠাৎ কাকের মাথায় বুদ্ধি এল। একটা করে নুড়িপাথর নিয়ে কলসির মধ্যে ফেলল সে। পাথর জায়গা দখল করায় পানি উঠে এল কলসির মুখের কাছে। আহ, কি শান্তি! কাকের মন খুশিতে ভরে উঠল। ঠোঁট ডুবিয়ে ডুবিয়ে পরাণ ভরে পানি খেয়ে তৃষ্ণা মেটাল। শিক্ষা, বুদ্ধি থাকলে